কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি। ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন। আবার শহরগঞ্জের কানা গলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়েই আমি হয়ে উঠবো সেই অসামান্য। খোলা চুল, মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্ধবি, নৃশংস হাসিতে ভরে উঠবে আকাশ। দেবতাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তকে সিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমান বিভূষিতাং। বিভৎস দাবানলের মতে আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে অসংখ্য মুন্ডহীন কাটার দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই নেই, হয়তোবা হয়তোবা। মা, তোমার স্বরূপটাকে এখনো অনেকে চিনতে পারেনি, অনেকে অনেক কালিমা লিপ্ত করে। তোমার এই রূপ স্বরূপই যেদিন সবাই দেখবে, তাই আমার ভীষণ মনে পড়ে এই কবিতাটার সময় তোমার মুখটা। আমার লেখা কলিযুগে যিনি কৃষ্ণ তিনি কালী, নামের শুধু হেরা ফেরি। ওরে তোরা একবার প্রাণ খুলে বল, জয় কৃষ্ণ কালী মাই।